হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম গাইস। আমি চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। গাইস, আজকে আমি কিছু কালারফুল ডকুমেন্ট কালেক্ট করে তোমাদের সামনে ইন্ট্রোডিউস করব। সামনে আমার কালেক্টিং বাস্কেট, তো নিয়ে নিলাম এটাকে আমি। অ্যান্ড ফার্স্টে কি পেয়ে যায় দেখি। ওয়াও, কিছু দেখতে পাচ্ছি গাইস আমি। ও গাইস, একটি বাইসাইকেল। ওয়াও, অসাধারণ একটি শিবা বাইসাইকেল গাইস, দেখতে পাচ্ছ অরেঞ্জ গ্রিন কালার টু হুইলার্স এর সাথে। অসাধারণ। এন্ড কি রয়েছে দেখিনি। ওয়াও গাইস, পেয়ে গেলাম একটি কনস্ট্রাকশন হেলমেট। ওয়াও, অরেঞ্জ কালারের কনস্ট্রাকশন হেলমেট গাইস, অসাধারণ। এন্ড কি রয়েছে দেখিনি গাইস আরো। আশা করি আমাদের কাছে আজকে খুবই সুন্দর সুন্দর কিছু ভেহিকলস রয়েছে। ওয়াও, আরও একটি ইকুইপমেন্ট। তো ওয়াও গাইস, অসাধারণ একটি আর্মি ক্যাপ দেখতে পাচ্ছি, গ্রিন কালার কম্বিনেশনে গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে মিলে গিয়েছে আমাদের পরিবেশের সাথে। ওয়াও গাইস, স্পাইডারম্যান মাস্ক। ওয়াও, সুপার হিরো স্পাইডারম্যান মাস্ক গাইস। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ডোরেমন শুটিং গান। ওয়াও, মিউজিক ডোরেমন শুটিং গান গাইস। এন্ড গাইস, আরো কি রয়েছে চলো দেখিনি। এই হ্যাঁ গাইস, আছে। ওয়াও গাইস, একটি প্রাইভেট কার, অসাধারণ একটি প্রাইভেট কার গাইস, দেখতে পাচ্ছ গ্রিন কালারের। এন্ড ওয়াও গাইস, একটি ন্যানো সাইজ লাকি টয় কার। ওয়াও, অসাধারণ গাইস, হোয়াইট কালার কম্বিনেশনে। চলো আর কি রয়েছে দেখি গাইস। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ একটি ড্রাম ট্রাক, মিনি সাইজের ড্রাম ট্রাক গাইস। ওয়াও, অসাধারণ। এটাকে চলো বাস্কেটে রেখে দিই। এন্ড এখানে দেখতে পাচ্ছি একটি মিনি সাইজের ট্যুর বাস। ওয়াও, ও গাইস, ইয়েস, একটি আরো একটি লাক স্টিক কার গাইস, ন্যানো সাইজ। ওয়াও, খুবই সুন্দর একটি ন্যানো সাইজ লাক স্টিক কার। অ্যান্ড গাইস, এখানে একটি খুবই সুন্দর স্পোর্টস কার দেখতে পাচ্ছি, অরেঞ্জ কালারের। গাইস, পেয়ে গেলাম এরই সাথে সাথে পেয়ে গেলাম আরো দুটি ইকুইপমেন্ট। ওয়াও, একটি রেসিং কার দেখতে পাচ্ছ, অসাধারণ একটি রেসিং কার। এন্ড একটি এক্সুবেটর, কনস্ট্রাকশন বেকু এক্সুবেটর গাইস। ওয়াও, খুবই সুন্দর। আর কি রয়েছে দেখি। তো সামনে দেখতে পাচ্ছি মিনি সাইজের আরো কিছু ভেহিকলস দেখতে পাচ্ছি গাইস। ওয়াও, ফ্রন্ট আপ ডিজার। ওয়াও, একটি কনস্ট্রাকশন ভেহিকলস গাইস। গাইস, আরো একটি ভাইব্রেশন এক্সুবেটর। ওয়াও, খুবই সুন্দর। এন্ড চলো আর কি রয়েছে দেখি গাইস। আমরা আজকে অনেকগুলো টয় ইকুইপমেন্ট পেয়ে গেলাম। ও গাইস, লুক,
খুবই সুন্দর কনস্ট্রাকশন ভেহিকলস। গাইজ আজকে আমরা অনেকগুলো কনস্ট্রাকশন ভেহিকলস পেয়ে গেলাম। এন্ড একটি ন্যানো সাইজ রেসিং কার। ও গাইজ, ওয়াও গাইজ, আমাদের সামনে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ডোরেমন মিউজিক গান, ব্লু কালার কম্বিনেশন। ওয়াও। সো ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিও পর্যন্ত ছিল। আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে।